একটা সময় ছিল আমাদের নজরে আসতো বাদর খেলা, সাপ খেলা, এখন সব অতীত, অনেক কমেছে সেই বিষয়টা। কারণ পশু নিয়ে তাদেরকে খেলা দেখানো বা এগুলো অনেকটাই সরকারের পক্ষ থেকে বেআইনি বলা হয়েছে, সাপ খেলা হোক বা সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার ফলে আস্তে আস্তে কিন্তু সেই সাপ খেলা দেখানো বা বাদর খেলা দেখানো বন্ধ হয়েছে এবং তাদেরকে যারা খেলা দেখিয়ে তাদের পেট চালাতো বা তাদের যে রুটি রুটি হতো তারা কিন্তু এখন স্বার্থপর হয়ে গেছে। হ্যাঁ, কারণ স্বার্থপর এই কারণেই বলছি, তাদের যারা দেখতে পাচ্ছ আমি রয়েছি একেবারে কলাছড়ার বামুনডাঙ্গা এলাকার কোহিনুর যে শাড়ি ফ্যাক্টরি তার ঠিক রাস্তার পাশে। এখানে আমরা যেমনটা জানতে পারছি যে দুটি এই খেলা দেখানো যারা বাদর রয়েছে সেই দুটি বাদরকে ছেড়ে দেওয়া হয়েছে এবং কে বা কারা ছেড়ে দিয়ে চলে গেছে তারপর থেকেই এই এলাকায় এই বাদরের একটা আতঙ্ক রয়েছে, অনেককে কামড়েও দিয়েছে এমনটা আমরা জানতে পারছি। আমি দেখাবো, এখনও দেখতে পাচ্ছি যে সেই দুটি বাদর এখানে রয়েছে, এই আশেপাশে এলাকার মধ্যেই বিচরণ করছে। একটি প্রথমেই দেখতে পাচ্ছি পাঁচিলের পাশে বসে রয়েছে, আর একটি তার উল্টো দিকে রয়েছে। এই দুটি বাদর দেখে যেমনটা স্থানীয়দের মনে যে খেলা দেখানোরই বাদর এবং তাদেরকে কেউ বা কারা ছেড়ে দিয়ে চলে গেছে এবং তারপর থেকেই এই যে ফ্যাক্টরি যারা রয়েছেন কর্মচারী তাদেরকেও কামড়েছে, এরকম ঘটনা ঘটছে, যার ফলে যথেষ্ট আতঙ্কের মধ্যে এলাকার মানুষজন রয়েছে। এখানে দেখতে পাচ্ছ যে অনেকে তারা রয়েছেন, তারাও দেখছেন বিষয়টি। ইতিমধ্যেই বন দপ্তরকে জানানো হয়েছে, কিন্তু বন দপ্তরের পক্ষ থেকে কোনো রকম সহযোগিতা মেলেনি এমনটাই অভিযোগ করছেন স্থানীয়রা। একটু কথা বলবো, বলছি মানে কখন নজরে আসলো এই বাদরগুলো? এটা কালকে সন্ধ্যেবেলা থেকে নজরে এসছে, আর আজকে সকালবেলা এরকম আলমারি কারখানার ভিতরে ছিল লুকিয়ে কোথাও, একজন মিস্ত্রি এসেছিলো কাজ করতে, তো তাকে কামড়ে দেওয়ার পরিপ্রেক্ষিতে 7খানা চণ্ডীতলা হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং 7খানা ইঞ্জেকশন দেওয়া হয়, আর তারপরে 7টা স্টিচও পড়ে, আর একটা ভ্যাকসিন দিয়েছে, আবার 4 দিন পর একটা ভ্যাকসিন দেওয়া হবে। আচ্ছা, এই যে আপনারা জানেন না বন দপ্তরকে ফোন করা হয়েছিল, ওনারা বলছে যে আমরা অন্য কাজে ব্যস্ত আছি, তো এখন আমাদের সময় হবে না, আমাদের 2-3 দিন ওয়েট করতে হবে। যে বলছে যে কোনো ভালো জিনিস খেতে গেলে কিছুদিন সময় লাগে। চণ্ডীতলায় থানায় ফোন করেছিলাম, প্রথমে কোনো সহযোগিতা পাইনি, তারপরে কামড়ে দেওয়ার পরে পরিপ্রেক্ষিতে আমি ফোন করতে তখন বন দপ্তরের নম্বরটা দেয়, তখন বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করি। বন দপ্তর সেরকমভাবে কোনো উদ্ধার করেনি। হ্যাঁ, প্রচুর আতঙ্কে আছি। এরকম একজনকার এবার হচ্ছে গরিব ছেলে, সেটা খেটে খায়, তার এখন যে 7টা যে ইঞ্জেকশান হয়ে গেল বা 7টা স্টিচ পড়লো, এবারে সেই ফ্যামিলিটা কী হবে সেটাও একটা তার উপরে নির্ভরশীল। আমরা চাইছি ইমিডিয়েট এই দুটোকে যাতে কেউ রেস্কিউ করে নিয়ে চলে যায় বন দপ্তর থেকে বা থানা থেকে কোনো কিছু ব্যবস্থা করুক। অমিত পাল। কি বলেন, কতটা মানে ভয় লাগছে? হ্যাঁ, এটা তো ভয়ের তো কারণ এটা আমরা খুবই আতঙ্কে আছি। আমরা এখানে কাজ করে খাই, আর এরকম হঠাৎ আমাদের কারখানার স্টাফকে একজনকে কামড়ে নিয়েছে। হ্যাঁ, 7খানা সেলাই পড়েছে, অনেকখানি মাংস পুরো খুবলে তুলে নিয়েছে। আমরা চাইছি বন দপ্তর এসে থেকে তাড়াতাড়ি উদ্ধার করে, এটাই আমরা চাইছি। এটা যত সম্ভব মনে হচ্ছে এটা কারো পোষা জিনিস ছিল, তার মাথা খারাপ হয়েছে বাঁদরগুলো, সেই জন্য সে রাতের অন্ধকারে এসে এখানে ছেড়ে দিয়ে চলে গেছে এখানে। এইটাই যত, হ্যাঁ এরকমই মনে হচ্ছে, কারণ এর গলায় দড়ি বাঁধা আছে, গায়ে রং লাগানো আছে, এইটাই দেখে মনে হচ্ছে কারো পোষা জিনিস ছিল, মাথা খারাপ হয়ে গেছে, সেই কারণে ছেড়ে দিয়ে চলে গেছে রাতের অন্ধকারে। ওরা চাইছি যাতে এটা উদ্ধার করে নিয়ে যায়, বন দপ্তর কমিটি যাতে উদ্ধার করে নিয়ে চলে যায়, সেটাই আমরা চাইছি। আমার নাম গণেশ দাস। বুঝতে পারছেন, স্থানীয় যারা রয়েছেন এখানকার তাদের বক্তব্য যে এই যে দুটি বাদর তাদেরকে উদ্ধার করা হোক। ইতিমধ্যে বন দপ্তরকে জানানো হয়েছে, তবে এখনও পর্যন্ত আমি দেখাতে বলবো সেই বাদরগুলোকে কিন্তু উদ্ধার করা হয়নি, এভাবেই রয়েছে। এবং এই ফ্যাক্টরির যারা কর্মচারী তারা যথেষ্ট আতঙ্কে রয়েছে, কারণ তারা এই একজনকে কামড় দেওয়ার পর থেকেই এরকম পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এখনও সেই বাদর দুটি এখানে রয়েছে, স্থানীয় পুলিশকেও জানানো হয়েছে, বন দপ্তরকেও জানানো হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত এই যে বাদর সেগুলোকে উদ্ধার করা হয়নি। এবং যারা কর্মচারী তার পাশাপাশি স্থানীয় মানুষজন রয়েছে তারা চাইছেন যত দ্রুত সম্ভব এই বাদর দুটিকে উদ্ধার করে তাদের বন্য পরিবেশ বা যা ব্যবস্থা গ্রহণ করার প্রশাসন গ্রহণ করুক। HB DNN বাংলা, হুগলি।